পারুল বলে একটি ফুলের নাম। ফুলের মাথায় ফুল, বন কুরচি, শরীরে ছেঁড়া ছেঁড়া কুসুম কুসুম শাড়ি। লখাই একদিন ওকে বলেছিল, মায়েরে বলছি তু কেন মা শীতলার পাড়া লাগছে, টুকু প্যার নাম কইব। আমার পারুল বালা মা শীতলা হইলে দা পাড়া শাড়িতে মন খুঁজে প্যার নাম করিতে। দিশে হারা পারুল তখন এক ঝটকায় দু কদম পেছনে, তারপর কুসুম কুসুম শাড়িতে মুখ ঢেকে দে ছুট, কোথায় ছুটলো কে জানে। সেই থেকে পারুল বালার একটাই শাড়ি, কুসুম কুসুম ছেঁড়া ছেঁড়া। যেদিন যেদিন ইচ্ছে করে লখাই ভ্যান টানে, যেদিন যেদিন করে না সেদিনও টানে। হাতে হ্যান্ডেল, মুখে ঝুমুরির কলি, সর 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 তিন চাকা ভ্যানে, সংসারের বোঝালিয়ে বল যাবি বল কোন খানে, সর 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 তিন চাকা ভ্যানে, সর সর সর। তুই ভ্যানটাই লখাই পারুর ঘর সংসার। পারু কতবার সওয়ার হয়ে চলে গেছে কংসাবতীর পার, সুজাতার মুগ্ধতা নিয়ে শুনেছে লখাই সঙ্গীত, বলেছে, তুই ভ্যানটানার মানুষ লোসরে লোখ, দেখবি তোর ঝুমুর একদিন কুইলকি তার মাইকে বাজবে। তো বাজল। কলকাতার বেনুবাবু কড়কড়ে 100 টাকায় কিনলেন 10-10টি গান। সেই টাকায় পারুলবালার চুরি হলো, চাল আনাজ হলো, মায়ের এক পাতা সিঁদুর হলো, আর বেনুবাবুর খ্যাতি হলো, খাতির হলো। কলকাতার মাইকে বেনু বাজল, লখাই বাজল না। পারুলবালা, লখাই আর সাত পাহাড়ি, সাত পাহাড়ি সেই গায়ের নাম। অন্ন নাই, আলো নাই, আরোগ্য নাই, এক নাই ভুবনের নাম। নাই ভুবন মানে পারুলবালা লখাই, পীড়িতের বুক, ক্ষুধার পেট, সিঝা ডুমুর, বনকচু, কঙ্কালসার ঘর বসতি, বিষাদ যাপনের অসীম অবসর। শাল সেগুনের বন, বনের মাথায় কলঙ্কিত চাঁদ, বনের ভিতর বর্বর অন্ধকার, আর 3 দশক মুখ ফিরিয়ে থাকার বারুদ অভিমান। একদিন শাল সেগুনের ডালে সব কলঙ্ক সঁপে দিয়ে চাঁদ ডুব দিল, মোমবাতির মতো গলে গলে গেল সূর্যের তলানিটুকু। শালের গুঁড়িতে, পিয়ালের গুঁড়িতে পিঠ ঠেকল, আলো নাই, অন্ন নাই সাত পাহাড়ি, বারুদ অভিমান শতস্ফুলিঙ্গে ছড়িয়ে পড়ল কাঁটা মহুলি, চৈতি, করমডাঙা। অপমানিত কাঁধে আগুন অস্ত্র, অশিক্ষিত মুঠিতে হিসাব মেলানোর অঙ্গীকার, কিশোরের হাতে কিশালয় নেই, কার্বাইন আছে, কিশোরীর কাঁখে কলসি নেই, ত্রিনক্ত্রী আছে। অন্ন, অরণ্য, আলো, আরোগ্য, সহস্র প্রশ্ন গর্জে উঠল বুলেটের ভাষা। পারুলবালার বন করছে প্রতিদিন সেজে উঠল রক্তের প্রসাধনে, আদিগন্ত জহর ব্রত হিংস্র হুতাশনে প্রতিদিন। লখাই আর ভ্যান টানে না, পারুল সাজে না বন কুরচিতে। কত রাত কত দিন কেটে গেল এ পাতা সে পাতার আড়ালে, সুর নেই, সঙ্গীত নেই, সুজাতার মুগ্ধতা নেই, শাসনের জলপাই এলো মচমচ শব্দ তুলে। যে কটা সাহসী ধান গাছ মাথা তুলেছিল পুড়ল তারাও, ছিন্ন সহজ পাঠ লুটল নিষ্প্রাণ পাঠশালে। দম বন্ধ লুকোচুরি খেলা ভালো লাগেনি লোকুর, সাত পাহাড়ি ঠেলে পারুলবালা ফেলে কংসাবতীর পাড়ে চলল। হে ভগবান তোমার কেনে ভয়, মানুষ তোর পর হয়েছে আমি তো পরলয়, ভগবান তোমার কেনে ভয়, আমি তোর ঘরকে যাব ঝুমুরে মন ভুলাব, আমি তোর ঘরকে যাব ঝুমুরে মন ভুলাব, এ ভিটা পড়া ভিটা আমার ভিটা লয়, ভগবান তোমার কেনে ভয়, হে ভগবান তোমার কেনে ভয়। কংসাবতীর পার থেকে হারিয়ে গেল লখাই, মরিয়া পারুলবালা বুলেটের পরোয়া এড়িয়ে,
ছিন্ন কুসুমের লজ্জা এড়িয়ে শাল সেগুনের চোরা বাঁকে অকারণ ঘুর ভাগ খেল। লখুরে হে লখু, লখুরে হে লখু, জঙ্গলের একটি গাছ খবর দিতে পারেনি, বাসা ভাঙা পাখিদের খবর রাখেনি কেউ, সব কাকুলি সব সঙ্গীত থেমে গেছে রাইফেলের ধমকে। অবশেষে পেল পারুল বালা। চার দিন পর কদমচকের পিচ রাস্তায় শত্রুর চর সাজার কলঙ্ক নিয়ে লাশ হয়ে পড়ে আছে লখাই, রক্ত পলাশের নিষ্ঠুর সোহাগ মেখে। কলকাতার মাইকে বেজে উঠল, হে ভগবান তোমার কেনে ভয়, মানুষ তোর পর হয়েছে, মানুষ তোর পর হয়েছে, আমি তো পর লয় ভগবান তোমার কেনে ভয়, আমি তোর ঘরকে যাব ঝুমুরে মন বোলাব, আমি তোর ঘরকে যাব ঝুমুরে মন বোলাব, বিটা পড়া বিটা আমার বিটা লয় ভগবান তোমার কেনে ভয়, হে ভগবান তোমার কেনে ভয়।